কলকাতা পুলিশের পর এবার করোনা ভাইরাস নিয়ে গান বাঁধলেন জলপাইগুড়ি জেলা পুলিশের এক কর্মী। করোনা নিয়ে বাংলা ও হিন্দি গানের সুরে মোট 4টি গান বেঁধেছেন জলপাইগুড়ি জেলা পুলিশের কর্মী বিশাল ছেত্রী। শহরের রেসক্রস পাড়া এলাকার বাসিন্দা তিনি। বুধবার সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্তে বাংলা ও হিন্দি গান গেয়ে করোনা ভাইরাস সম্পর্কে মানুষকে সচেতন করেন তিনি। তার সঙ্গে ছিলেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার বেশ কয়েকজন পুলিশকর্মী ও আধিকারিকরা। এদিন জলপাইগুড়ি শহরের ডিবিসি রোড, কামারপাড়া সহ বিভিন্ন এলাকায় মাইক নিয়ে সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে শহরের মানুষকে সচেতন করেন তিনি। পুলিশ কনস্টেবল ও সঙ্গীতশিল্পী বিশাল ছেত্রী বলেন, বলিউড ও টলিউডের 4টি গানের সুর নিয়ে করোনা সঙ্গীত রচনা করেছেন তিনি। সঙ্গীত সকলেরই খুব প্রিয়, তাই সঙ্গীতের মাধ্যমে মানুষকে মনোরঞ্জন করিয়ে করোনা থেকে সাবধানে থাকার জন্য সচেতনতা করার উদ্দেশ্যেই তার এই উদ্যোগ। সবকা